আমি এখন যে রাস্তাটিতে আছি এই রাস্তা থেকে আরেকটু সামনে গেলে আমরা সানসেট পয়েন্টটা দেখতে পারবো, এবং সানসেট দেখার জন্য এখানে একটা সুন্দর একটা জায়গা করে রাখছে এরা, এখান থেকে সবাই সানসেটটা দেখে। তো প্রথমে আমরা এইখানে থামবো না, আমরা চলে যাব হচ্ছে ARRS-এ, আগুম্বে রেইন ফরেস্ট রিসার্চ সেন্টার। সেখানে হচ্ছে সব থেকে বিষাক্ত সাপ, গোখরা সাপ, আর হচ্ছে এমনিতেই পাখিটাকে নিয়ে গবেষণা করা হয়। আর কিছুক্ষণ গেলেই আমরা হচ্ছে চলে যাব সেখানে। তো এই দুই পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, দুই পাশের বাড়িগুলো দেখে মনে হচ্ছে ছবির মধ্যে আঁকা কোনো এক বাড়িটাই হবে এগুলা, কিন্তু আসলে না, এখানকার চিত্রটাই এরকম। পাহাড়ের উপরে ওদের বসবাস। এই যে আমরা গ্রাম পঞ্চায়েত পার করলাম, এখন আমরা এই একটা রেস্টুরেন্টে দাঁড়াবো, দাঁড়ানোর পরে আমরা এখানে চলে যাব। এইখানে দেখতে পাচ্ছেন আমার সাথে নীলস আছে, মারিয়াম আছে, আর এই ডগ্গোটা আমাদের সাথে আসছে, ওই হোটেলের ওখান থেকেই আসছে। ডগ্গোটাকে একটা বিস্কিট দিছি, দেওয়ার পর এটা চলে আসছে আমাদের সাথে। আর এই জায়গাটা হলো পুরাটাই হচ্ছে এন্ট্রি রেস্ট্রিক্টেড জায়গা, কিন্তু তারপরেও আমাদেরকে অ্যালাউ করছে, কারণ আমরা হচ্ছে বাইরে থেকে আসছি। তো এই হচ্ছে ARRS, আগুম্বে রেইন ফরেস্ট রিসার্চ সেন্টার। এখানে সবথেকে বিষাক্ত সাপ নিয়ে গবেষণা করা হয় এবং পাখি নিয়ে। তো আমি এদের সাথে কয়েকটা সেলফি তুলে নেই, আর একটা সাপ দেখাইছি, যে সাপটা দেখতে পাচ্ছেন আপনারা। তো নীলস আর মারিয়ামও ওদের সাথে ছবি তুলে নেয়। এরপরে আমরা চলে যাই হচ্ছে যোগীগুন্ডি ফলসে। যোগীগুন্ডি ফলসটা এখান থেকে বেশ অনেক দূরে ছিল, প্রায় আমাদের 45 মিনিট হাঁটা লাগছে, কারণ আমরা এখানে কোনো গাড়ি টাড়ি পাই নাই। তো ফলসগুলা অনেক সুন্দর ছিল এবং অনেক নিচে হাঁটতে হয়েছে আমাদের, অনেক পানি ছিল এখানে, যেহেতু এটা একটা রেইন ফরেস্ট এলাকা। আপনারা একবার শুধু মনোযোগ দিয়ে পানির আওয়াজটা শুনেন, দেখেন কতটা সুন্দর লাগতেছে। আমি অনেক উপর থেকে এটা শুনতে পাইছিলাম এবং আমি অনেক এক্সাইটেড ছিলাম যে এই ফলসটা দেখার জন্য। আমাদের যোগীগুন্ডি ফলস দেখা শেষ, এখন আমরা চলে যাব। এর আগে আমরা কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম, আর রাস্তাটা দেখেন, রাস্তাটা জাস্ট অসাম ছিল। তো এটা হচ্ছে এই ঝর্ণাতে নামার রাস্তা, আর এটা ছিল আসার রাস্তা। আসার পথে আমরা একটা বাড়ি পেয়েছিলাম, বাড়িটাতে অনেকগুলো ফুল ছিল এবং অনেক সুপারি শুকাচ্ছিল। এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত। আর এই জিনিসটা দেখে আমার অনেক ভালো লাগছে। আমি প্রথমে ভাবছিলাম এটা কোনো প্রাইমারি স্কুল, পরে আমি শুনে দেখি এটা গ্রাম পঞ্চায়েত, এখানে বিচার করা হয়। এদের বিচারগুলো এখানেই করা হয় আদালতে নেওয়ার আগে।
এখন যে ফলটি দেখতে পাচ্ছেন এটা নাম জানি না, যখন আমি রেইন ফরেস্ট রিসার্চ সেন্টারে গেছিলাম তখন এটা দেখছিলাম। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।